আমার পারিবারিক অবস্থা অতটা মানে ভালো না, কেননা বাবা একা কাজ করে, মাঠের কাজ করে, মানে কৃষিকাজ, এবার নিজস্ব জমিও নেই, ওই ওইটা চাষ করে মানে যা উপার্জন হয় আমরা মানে সংসার চলে যাই, যার জন্য ভাই আছে বাড়িতে। আর আমি মানে একটা সেলাইয়ের কাজ করি, ওইটা মানে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে কিছু মাস করে বেশ কিছু টাকা জুগিয়ে মানে এখানে ভর্তি হয়েছিলাম এই ডন বক্সে। যত টাকাটা সেটা আর বাবার থেকে নিইনি, মানে বাবার দেওয়ার ক্ষমতাও ছিল না তখন, আমার নিজের অভিজ্ঞতাতেই মানে আমি এখানে এসেছি কাজ করে, মানে টাকা জুগিয়ে তারপরে আমি এখানে ভর্তি হয়েছি। আবার মাইনাটা যে ফিসটা দিতে হয় প্রতি মাসে, সেটা আমি নিজেই উপার্জন করে দিচ্ছি, কিন্তু এখন অতিরিক্ত টাইম এখানে খুব সময় কম, শনিবারেও ক্লাসটা করে দিয়েছে, এখন বাড়িতে কাজ করতে পারি না, যেটুকু টাইম পাই ওইটুকু একটু বাড়িতে স্টাডি করতে হয়, এতে মানে সময় কেটে যায়। মোটামুটি অতটা ভালো না বলতে গেলেই চলে পারিবারিক অবস্থা। মানে এই স্কুলে ভর্তি হওয়ার পরে আমার এত ভালো লেগেছে যে আমি মানে চান্স পেয়ে যাবো আমি ভাবতে পারিনি কোনোদিন, মানে চান্স পাওয়ার পরে আমার খুব ভালো লেগেছে। আর আমি নিয়মিত স্কুলে আসি, কামাই করি না, প্রতিদিনই আসি। মানে স্কুলে আমার সবথেকে বেশি যে আমাদের প্র্যাকটিক্যালটা হয় ওটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। Target is actually to cater to the poorest of the poor. When I take admission, I don't take students with higher marks. I always make sure that that students are actually of lower mark. So I start with the 40% up maybe up to 50%. I know boys and girls with higher marks, they can go for some other studies, they are able to get job. But the real poorest of the poor actually coming from the lower strata, where they have no income. So this is the only way to help them out to stand up in society. Compassion. I don't send away students not because just because they have no money. I try to accommodate. I get money through the production that I do it here. From the production, I put much of the money for the training here. So any student who comes to Don Bosco is never sent back because they have no money. I make sure that they are given a training with the money that I have, with the help that I get from outside. I have really seen the difficulties of young people, ordinary poor people, they can't afford to go for higher studies because they need a lot of money. And at the same time, even after having done formal courses, they are not able to get a job. But it is not for sure anyone who does formal technical or non-formal technical, they are sure of getting a job. It was proved by the BASE programs in India. We have in 2 years' time, we trained about 50,000 young people all over India, and we have placed nearly 80% of the students in different departments. Hey!
ডাকেন তোমায়, যিশু ডাকেন তোমায়, স্নেহের দুটি হাত বাড়ায়ে বারে বার, যিশু ডাকেন তোমায়। মানে আমি হিন্দু, হিন্দু ধর্ম ছিল, এখন কী করে মানে কঠিন ছিল না অতটা, মানে সিস্টাররা ছিল ওখানে যেহেতু আমার কাছে, এবার সিস্টারদের সোর্সে ফাদারদের মানে খুবই পরিচিত হয়ে যায়, এবার ফাদাররা আমাকে এখানে নিয়েছে, ফাদার মানি। হ্যাঁ, এখানে থাকাকালীন আমি সুযোগ পেয়েছি, মানে এখানে মিশা হয় যে প্রতি মাসে শুক্রবারে, ওখানে গিয়েছি মিশাতে। তারপরে আমাদের ওখানে মাঝে সাঝে সিস্টাররা বলে আয় আমাদের সঙ্গে একটু প্রার্থনা কর, ওখানে গিয়ে মানে সিস্টারদের সঙ্গে আর কি প্রার্থনা করি, মানে ভালো লাগে, কেননা ঈশ্বরেরই তো আরাধনা হচ্ছে ওখানে, ভালো লাগে। Behold the Lamb of God, behold him who takes away the sins of the world, blessed are those called to the supper of the Lamb. Lord, the only thing what we can do, you know, showing them an exemplary way of living here, being with them, making them understand the love of Christ. That's why we have every first Friday mass for the entire campus. So I call them for mass, especially to tell them about the love of Jesus. I call different priests for mass on different occasions and make them understand the love of Christ. কেননা এটা কেনই বা বলবে তারা, এটা কেউ বলেনি, মানে আমাকে ওই আমাদের ওইদিকেই সবাই মানে আড্ডার ছলেও বলে যে খ্রিস্টান স্কুলে পড়ছিস, খ্রিস্টান হয়ে যাবে খ্রিস্টান, এটা বলে, আমি ওটা মাইন্ড করি না। Don Bosco actually began his work working for the poor. He realized there is no point in sending them for formal studies, so he realized that by training them in non-formal setup, they can easily get a job. তারা হয়তো মানে আমাদের এই দেশে মানে পিছিয়ে পড়া যে অনেক ছেলেপেলে আছে, মানে যারা ঘুরে বেড়ায়, কিছু পড়াশোনা করে, কাজকর্ম করে না, এবার তাদের যদি একটা সুযোগ দিচ্ছে, এখানে অনেক বেশিরভাগ গরিব ছেলেই আছে, এবার তাদের সুযোগ দিয়েছে যে তারা যদি জীবনে কিছু করতে পারে, এই জন্য ফাদাররা এখানে এসেছিল। এটা তো আমার মনে হয় ফাদার ডন বক্সো যিনি ছিলেন উনি এটা বলেছে, হয়তো আগে বলেছিলেন, সেই থেকেই তো মানে এটা চালু হয়েছে। মানে আবার এটাও মনে হয় যে যিশু বলেছিলেন যে এটা, যে যাও তোমরা এরকম দেশের জন্য মানে সেবা করো, পিছিয়ে পড়া মানুষদের মানে একটু ওদের দিকে তাকাও, মানে ওদের মানুষের মতো মানুষ করে দেবে, যিশুই তো এসব বলেছিলেন। For me, what is important is commitment, a life for the Lord. If I have really given up my life for the Lord, I know finally I will have my rest in heaven. So I don't bother about my health, I don't bother about my time, I spend my time usefully for the students. আমি মানে ভবিষ্যতে মানে খুব বড় হওয়ার ইচ্ছা আছে, মানে আমার ইচ্ছা যে আমি একদিন এমন মানে কেউ কেউ হয়ে দাঁড়াবো, কিছু হয়ে উঠবো, যাতে সবাই মানে আমাকে চিনতে পারে আর কি, যেরকম খ্রিস্টান মিশনারি স্কুলে পড়ে যে
একটা হিন্দু ছেলে যে এরকম কিছু করে ফেলল। কিন্তু